আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ। আজ আমি চলে এলাম আমাদের দিরাই শহর থেকে গ্রামে যাচ্ছি ঈদের জন্য। একটু আগেই চলে যাচ্ছি এবছর। একা একা কেন এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করবো, তাই আমি সবাইকে সাথে নিয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে চাই। এই যে দেখুন, হাওয়া নদীতে আমরা নৌকার মাধ্যমে যাচ্ছি। নৌকাটা দেখুন কি সুন্দর। এই প্রাকৃতিক দৃশ্যগুলো না সত্যি মনোমুগ্ধকর। So please subscribe more and more. Okay, assalamu alaikum.